হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখা শেষে যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিও অন করে নিতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব একজন গর্ভবতী নারীর ঠান্ডা কিংবা সর্দি লাগলে ঠিক কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং সর্দি কিংবা ঠান্ডার প্রতিরোধের জন্য কি কি উপায় অবলম্বন করা উচিত সে সম্পর্কে। তো বন্ধুরা, চলুন তবে শুরু করা যাক মেইন আলোচনা। প্রথমেই আমরা জেনে নিব কখন ডাক্তারের কাছে যেতে হবে। যদি জ্বর 100.4 ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকে। 2, কাশির সাথে যদি রক্ত যায়। 3, যদি সবুজা ভাব বা হলুদ রঙের কফ থাকে। 4, যদি কাশির সঙ্গে শ্বাসকষ্ট, বুকে ব্যথা থাকে। 5, নিঃশ্বাসের সাথে যদি শোষ শব্দ হয়। 6, সর্দি কাশি যদি 1 সপ্তাহের বেশি স্থায়ী হয়। 7, গর্ভবতী মা যদি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে পড়েন। 8, আপনার পূর্বে সিজার হয়ে থাকলে এবং সেই সেলাই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে। বন্ধুরা, এখন আমরা জানব কিভাবে প্রতিরোধ করা যায়। 1, যাদের ঠান্ডা লেগেছে তাদের কাছ থেকে দূরে থাকুন, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে, কারণ এই ভাইরাস নিঃশ্বাসের সঙ্গে এমনকি হাতের মাধ্যমেও ছড়ায়। 2, মাকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে। পর্যাপ্ত খাওয়া দাওয়া করলে ও ঘুমালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খাওয়া দাওয়া ও ঘুম যেন পর্যাপ্ত হয় সেটা নিশ্চিত করুন। 3, আপনার ঘরের তাপমাত্রা বেশি শুষ্ক করবেন না, বেশি আর্দ্রও করবেন না, এতে রোগ প্রতিরোধে সক্ষম হওয়া যায় সহজেই। 4, নিয়মিত ভিটামিন সি যুক্ত ফলমূল খেতে হবে। নিয়মিত লেবু খান। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ঠান্ডা লাগা প্রতিরোধ করে। এটি সহজলভ্যও বটে। 5, যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। 6, নিয়মিত হালকা ব্যায়াম করা যেতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা রাখছি ভিডিওটি দ্বারা উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর ভালো না লাগলে ডিসলাইক করুন। মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে, আপনার সোশ্যাল লিঙ্কে শেয়ার করে সবাইকে উপকৃত করবেন। সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাল রঙের বেল বাটনটি অন করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।